নিজের ইচ্ছায় ডাক্তারি পড়া ছেড়ে দিয়েছো, বিয়ে করেছো, তখন এখান থেকে যাওয়ার জন্য আমাদের মতামতের আর কোনো দরকার নেই বাবা। না বাবা, আমি বলছিলাম কি তোমার বৌমার জন্য আমি কলকাতা ফিরে যেতে চাইছি বাবা। আসলে নীলাঞ্জনা যে পরিবেশে মানুষ হয়েছে এখানে থাকতে বড্ড অসুবিধা হচ্ছে। ছেলেরা খুব অসুবিধা হচ্ছে। যে প্রাচুর্যের মতো উজ্জ্বল এখন থাকে তাতে এখানে ওর খাওয়া দাওয়া সবকিছুরই ত্রুটি হচ্ছে। ওর জীবনের বেশিরভাগ সময়টা কিন্তু এখানেই কেটেছে মা। মাত্র 4 বছরে আমার উজ্জ্বলের যে অনেক দিনের পুরনো অভ্যাসটা বদলে গেছে সেটা বড় তাজ্জব ব্যাপার। পরিবর্তনশীল জগতে পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। আমি আপনার সঙ্গে তর্ক করতে চাই না। উজ্জ্বল আমার স্বামী, ওর ভালো মন্দ আর আমাকেই দেখতে হবে। স্বামী, তোমার এই স্বামী কিন্তু জন্মেছে ঝোপ জঙ্গলে ভরা গ্রামের এই ছোট্ট কুড়ে ঘরে। এই অশিক্ষিত চাষি মুকুন্দ হালদার রাস্তে লাঙ্গলের জোরে উজ্জ্বলকে কলকাতায় পাঠিয়েছিল বলে আজ তাকে পেয়ে তুমি স্বামীত্বে বড়াই করতে পারছো না। কেউ চাষি চারি পোড়া ঝাপসা চোখে দৃষ্টি রেখেছিল বলে উজ্জ্বল উঁচু মহল চিনেছে। উজ্জ্বল তোমাকে চিনেছে মা। আমি কলকাতায় গিয়ে তোমার চোখে ছানি কাটাবার ব্যবস্থা করবো বাবা। না বাবা না, তুমি যা করেছো। কি করেছি আমি? কি করেছিলে তাই বাবা তুই সব গলা টিপে মেরে ফেলেছিস আমার পরিশ্রমের ফলকে। তুই লালসার একটা পচা পাকে ডুবিয়ে দিয়েছিস। ওই সুনন্দা ওই সুনন্দার জন্য তোর ছোটবেলায় বিয়ের কথা পাকা হয়েছিল। আর তুই কিনা একটা ছাদের পুতুলের চটকে ভুলে গাছের কাছে আমায় অপদস্থ করলে। আপনাকে তো সব কথা সীমা ছাড়িয়ে কথা বলছেন। তোমাকে সভ্যতা শেখাতে এসো না। মেয়ে হয়ে যে মদ খায়, নোংরা পোশাকে ইচ্ছে মতো চলাফেরা করে, সে যদি সত্য তাহলে জঙ্গলের জন্তু জানোয়ার গুলো এক্ষুনি এদেরকে আমার বাড়ি ছেড়ে তুমি চলে যেতে বলো। জীবনে ভুলের কোনোদিন এই শিবানীপুরের মাটিতে পা ধুতে আসবো না। তুমি ঘৃণা করছো এই গায়ে মাটির শক্তির জোরে ওই শহরবাসীরা তাদের হাততালিকা করে। কেন চুপ করে দাঁড়িয়ে আছে যে? তোমার আত্মসম্মান বোধ না থাকলেও আমার আছে। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। আপনি চুপ করুন। আপনার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হয়। বাবা, আশার অনেক বেশি পাওনা আমরা তোমার কাছ থেকে পেয়েছি বাবা। ও বাবা, আর কোনো আশা আমাদের নেই। আর দেরি না করে বৌমাকে নিয়ে উঁচু মহলের মানুষ তুমি ওই উঁচু মহলে চলে যাও বাবা। ও মা, আমি যাচ্ছি মা। আমাদের বুঝে বাদ দিয়ে দিয়েছি বাবা। আমি যাচ্ছি বাবা। থাক থাক বাবা, আমার পায়ের ধুলো নিলে বৌমা হয়তো তোমাকে ছোবে না বাবা। ও বাবা, আমি তোমাকে দূর থেকে আশীর্বাদ করছি বাবা। সন্তানের তরফ থেকে আঘাত পেলে এই বাপ মায়ের বুকে যে কতখানি বাজে ওই ঈশ্বর যেন তোমার একদিন বসিয়ে দেন বাবা। আমি আসছি মা। তোমরা আমাকে ভুল বুঝো না মা। আমি যেখানে থাকি, যত দূরেই থাকি না কেন, তোমাদের কথা আমি কোনোদিন ভুলবো না মা। আমি কোনোদিন ভুলবো না।